नमस्कार बंधुरा अपन सकल के स्वागत जाना हमार चने ममता और आपनारा देखें ममतार टुकी तो अपनारा सकले कम आशा करी भलो आलो तो आज के अपन साथ चले आसलम एक चैलेंज भिडियो नहीं सब समय तो हाथ क्ज ब्लग भिडियो छत बागान एक ही जिन भलो लागे ना तो चैलेंज भिडियो हम अपारा देखी बस हमें भलोबासा दें तो चैलेंज भिडियो तो सब समय करते परिना कारण कि एन तो लकडाउन कारण बाड़ी बारे जो परिना चैलेंज भिडियो करा मानी हमें बाड़ी बारे जो कि आनते हैं तर चैलेंज भिडियो है तो आज के जो चैलेंज भिडियो से पंजाबी दैलस्सी एखे चार्टे ग्लस अपनारा देखते ही पाचन तो देखा जा आज के हार जीत किए के है तो मैं चैलेंज भिडियोर जो नियमकरणटा नहीं बोले दीचे। हेलो बंधुरा अपनारा सकले केमन आमी प्रियांका आबार बहुदिन पर से मैगी चैलेंजर पर आबार चले एसेछि एखाने तो जेटा माँ बोलो जे हाँ आमराओ देखी जखन आमरा कोनो चैलेंज भिडियो दिच्छी सेटाके आपनारा अनेक बेशी भालोबासा दिच्छेन तो एटा सत्यि जे चैलेंज भिडियो सब समय करे ओठा पसिबल हय ना कारण हच्छे एई जे मेटेरियल्सगुलो आनते हय खाबारगुलो आनते हय बाजार थेके आर आजके तो अपनाराओ जानें आमराओ जानी करोनार परिस्थिति खुबी भयाबह हये जाच्छे दिन के दिन तो बाड़ी थेके जतटा सम्भव आमरा एखन एकेबारेई बेरोच्छि ना माने बाड़ीतेई थाकछि एमनकि आमरा आपनादेरकेओ बोलबो जे खूब प्रयोजन ना थाकले खूब दरकार ना थाकले आपनाराओ बाजारे जाबेन ना कारण सबारई सेफ्टी एखन दरकार सबाई निजेर बाड़ीते थाकेन सबार साथे थाकेन खूब आनंदे थाकेन तो एखन आमादेर भिडियोर पर्वे चले आसि तो एई हच्छे आजकेर चैलेंजेर सामग्री अपनारा सामने देखते ही पाच्छेन एखाने आज के पंजाबी दई लस्सी आमी निये एसेछि तो आबारो बोलबो एई लस्सी रेसिपिटाओ आमार चैनेले अपनारा पेये जाबेन आमार चैनेले आपलोड करा थाकबे तो ओखान थेके देखे निते पारबेन तो एखाने चार ग्लास दई लस्सी निये एसेछि जखन आमरा बेलेर शरबत खेयेछिलाम तखन आमरा माने तीन ग्लास करे खेयेछिलाम तो आर दई लस्सीटा आर कि बेशी खेते चाइछि ना केन कारण हच्छे एई करोना परिस्थितिते डाक्तारा बोलछे जे एकदमई ठंडा जिनिसटा जतटा ना खेये थाका जाय आर कि तो सेई जायगाते आमरा तारपरेओ चार ग्लास निये एसेछि एटा एतटाओ ठंडा राखिनि आमरा नर्माल टेम्पारेचारे एनेई एटा खाच्छि कारण ठंडाटा ना खावाटाई भालो तो सेई जोन्नोई चिंता करलाम जे ना छ ग्लासेर जायगाय चार ग्लास होक एटाई बेटार तो सेई जोन्नो निये एसेछि तो एखाने दु ग्लास मार दु ग्लास आमार कोनो टाइम लिमिट बाधा थाकबे ना रेडी स्टेडी गो बोलबो स्टार्ट हो जाबे जे जार आगे ग्लास फिनिश करबे दु ग्लास से जीते जाबे एइबार आबार प्रश्न सेई एकई पानिशमेंट की पानिशमेंट होते चलेछे तो एर आगेर जे मैगी भिडियोटाते ओटार मध्ये आपनारा जानेन माटी तो खेयेछिलो उच्छा তার আগের ভিডিওটাতে মা নিম পাতা খেয়েছিল তাই এরকম মার পরপর দুটো আর কি তিতো খাওয়া হয়ে গেছে আর আমি দুটোর মধ্যে একটু বেশ ফ্রি ছিলাম তাই এবার এবার আর তিতো তিতোর জন্য আনছি না কারণ পরপর দুটো তিতো খাওয়া হয়ে গেছে তো আর এছাড়া এবার আমার ঠিক ফিলিংসও আসছে না হ্যাঁ তো সেই জন্য যাই হোক তা আজকে নিয়ে এসেছি এই যে আদা আপনারা দেখতেই পাচ্ছেন ক্যামেরাতে আশা করি এই আদা নিয়ে এসেছি এত বড় আদাটা খাওয়া হবে না এটা জাস্ট দেখানোর জন্য আনা তো এই আদাটা খাওয়া হবে কাঁচা আদা চিবিয়ে চিবিয়ে খেতে হবে যে হেরে যাবে তো জানি না কি হবে আমি যদি হেরেও যাই কারণ দুটো ভিডিওতে হারিনি এখন আমারও মনে হচ্ছে যে হারবো হারবোই ভাব তো সেই জন্য আমিও আমার সেফটির জন্য আদাই নিয়ে এসেছি তিতো না এনে যাই হোক তো চলুন ভিডিওটা শুরু করে দিই ইন্ট্রোটাকে আর বেশি লম্বা করব না আগে দেখে নেই কে জিতলো কে হারলো তারপরে বাকি কথা হবে তো স্টার্ট করছি সো রেডি স্টেডি গো আজকে তিতো দেওয়া দরকার ছিল তিতো খাওয়া না খুব ভালো তো বন্ধুরা কি বলবো আর এই দুঃখের কথা কি বলবো আমি আজকে জিতেছে তো মা আমার মতো করেই নাচছে আসলে সত্যি কথা বলতে একদম সত্যি কথা একদম মন থেকে বলি
আমি লিকুইড জিততে পারবো না, কোনো জনমই পারবো না, কারণ হচ্ছে আমি এত স্পিডে খেতে পারি না, মানে এমনি আমি কোনো কিছুই স্পিডে খেতে পারি না, তারপরেও চেষ্টা করছি এই চ্যালেঞ্জের ইয়েতে, কিন্তু লিকুইডটা আমি একদমই খেতে পারি না। কেন? কারণ ওটা হচ্ছে মানে নাকে মুখে একটা ওঠার বিশাল ভয় থাকে আমার, আমি স্পিডে যখনই আমার খেতে আমার মনে হয় যেন দম বন্ধ হয়ে যাবে, তাই আমি লিকুইডটা খেতে পারি না স্পিডে। তো যা হোক, এটা মাকে আমি কনসিডার করে দিলাম, দুখানা ভিডিওতে মা হেরে গেছে। আচ্ছা আচ্ছা, আজকে আমার তিতো আনা দরকার ছিল, কিন্তু বৃষ্টির কারণে বাইরে যেতে পারিনি, আমাদের এখানে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, ওই কারণে নিম পাতা আনতে যেতে পারিনি, আজকে ওকে নিম পাতা খাওয়াতাম আমি ভাবছিলাম। না সত্যি বলতে আমি মাকে কনসিডারই করে দিলাম, এটা কারণ মা দুটো ভিডিওতে হেরে গেছে, তার মধ্যে দুটো ভিডিওতেই মার তিতো খেতে হয়েছে, মা দুঃখটা আমি দেখতে পারিনি, এই জন্য আমি মানে করলাম, যাই হোক দেখলেনি তো, আমি হেরে গিয়ে আবার গোহারান হেরে গেলাম সেই প্রথমবারের মতো। তা যাক, চেষ্টা করেছি যতটা না হেসে স্পিডে খাওয়া যায়, সিরিয়াস ভাবে খাচ্ছিলাম আমি, কারণ আমি তো খেতে গেলেই হাসি, তো সিরিয়াস ভাবে খাওয়ার চেষ্টা করেছি, কিন্তু মা তো দেখলাম যেই ফুল দমে শুরু করেছে তাকাচ্ছে না কোনো দিকে, আর তা জিতে গেল। ঠিক আছে, হার জিত তো লেগেই থাকবে সব খেলাতেই, যদি একজনই জিততে থাকে আর একজন হারতে থাকে সেটারও মজা নেই। তো এখন এই আদাটা কেটে আনার পালা, দেখি কতটা কি হয়, কারণ আমি তো কাঁচা আদা কোনোদিন খাইনি, কাঁচা রসুনটা তাও একটু চিবানো যায়, পেঁয়াজটা চিবানো যায়, কিন্তু আদা তো আমি চিবাইনি কোনোদিন, তাই বলে পেঁয়াজ রসুনও ভালো লাগে না, ভালো লাগবে ভালো লাগবে। তো দেখি নিয়ে আসি আমি ওটাকে এখন কেটে পরিষ্কার করে। তো বন্ধুরা চলে এসেছি আমি আদা কেটে, আমি দেখাচ্ছি আদা, এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমি আদাটাকে পুরো ভালো করে এটার খোসা ছাড়িয়ে নিয়ে ধুয়ে ক্লিন করে নিয়ে এসেছি। তো এত বড় আদা তো নিয়ে এসেছি, এখন আদৌ এত বড় আদা আমি খেতে পারবো না, অসম্ভব, এই আদা আমার পক্ষে খাওয়া অসম্ভব, আদায় প্রচণ্ড ঝাঁজ থাকে, যেটুকুই পারি আমি আগে অল্প একটু আগে টেস্ট করে দেখি কি হয়, আমি জানি না আদা কেমন লাগে, কারণ সত্যি কোনোদিন আমি কাঁচা আদা চিবিয়ে খাইনি, কোনো দিনই খাইনি, এটা কিরম স্বাদ আমি জানি না, কিছুই না, খুব টেস্ট লাগবে, মিষ্টি মিষ্টি লাগবে। তো চলুন আমি খাই, দেখি কেমন আছে, কেমন লাগে একটু খেয়ে। কি জাল লাগছে না, না স্বাদ লাগছে মনে হচ্ছে, আর একটু খা, না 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 বন্ধুরা দেখতেই পেলেন আমি খেতে পারলাম না, খেতে পারিনি, কারণ হচ্ছে সত্যি কথা বলতে মানে আদাটা ফার্স্টে যখন মুখে দিলাম অনেকটাই কামড় দিয়েছিলাম, কিন্তু কোনো টেস্টে আমি কিছু বুঝতেই পারিনি, মানে হলো যেন ওই যে আমরা যখন মানে দারচিনি বা লবঙ্গ যখন খাই তখন একটা কেমন হয়, একটা হালকা একটা ঝাঁজ ঝাঁজ লাগে মুখের মধ্যে, ওরকমই লাগলো। আর আদার গন্ধ তো খারাপ লাগে না, আদার গন্ধ সত্যি খুব ভালো লাগে। তো আমি কামড় দিয়েছি, ওটা চেবাচ্ছি, তো এরকম ঝাঁঝাঝ লাগছে, বেশ ভালো লাগলো, কিন্তু যখন আস্তে আস্তে এটার থেকে রস বেরোনো শুরু করলো, এরপরে যেন মনে হচ্ছে এটা কি তিতা লাগছে না লবণ লাগছে, আমি কিছুই বুঝতে পারছি না, আর সারাটা মুখ সেকেন্ডের মধ্যে এই ঠোঁট দুটো আর এই দুই পাশের এই গালের ভেতরের যে এটা ঝালা করা শুরু করে দিল সঙ্গে সঙ্গে, আর আমি তখনই বলি এ তো মুশকিল হয়ে গেল, কিন্তু কোনো স্বাদে আমি কিছু পেলাম না, মানে একটা হালকা লাস্টে তিতে তিতে লেগেছে, কিন্তু সারাটা মুখ জ্বালা করা শুরু করলো, তারপরে সাথে সাথে তো ফেলেই দিলাম, এ গিললে আমার মনে হয় গলার এই জায়গাও মনে হয় আমার মানে জ্বলতে শুরু হয়ে যেত। তা যাই হোক, এই যে আমি অনেক খেয়েছি, অনেক খেয়ে লাস্টে সব ফেলেই দিয়েছি, ছাবড়া চোবড়া সব ফেলেছি, কিছু করার নেই, এটা গেলা সম্ভব না, কাঁচা তো অসম্ভব খাওয়া, কিন্তু খাওয়াটা খুব ভালো কাঁচা আদা, কারণ এই যে জ্বর ঠান্ডা সর্দি হলে বলে না কাঁচা আদা খেতে, হ্যাঁ কাশি হলে জ্বর ঠান্ডা হলে, কিন্তু এখন তো আর আমার কাশিও নেই জ্বর ঠান্ডাও নেই, তো আমি তো খেতে পারবো না এটা। যাক, এই ছিল আমাদের আজকের চ্যালেঞ্জ ভিডিও, আপনারা দেখেই নিলেন, তো
জানি না কেমন লেগেছে, অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন যে আপনাদের এই চ্যালেঞ্জ ভিডিওটা কেমন লেগেছে। আর যদি চ্যালেঞ্জ ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন। লাইক করার জন্য কোনো কিচ্ছু লাগবে না, আপনারা ফ্রিতেই একটা লাইক করে দিতে পারবেন। তো আপনারা যত বেশি লাইক করবেন, যত বেশি আমাদের ভিডিওটাকে শেয়ার করবেন, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, তত আমরা ইন্সপিরেশন পাবো, তত আমরা উৎসাহিত হব। তো অবশ্যই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট আর সকলের সাথে শেয়ার করবেন। আর যদি এখনও আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন বা এই চ্যানেলে এখন আপনারা নতুন হয়ে থাকেন বা আজকে নতুন এসছেন, তাহলে এক্ষুনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেন আর পাশে থাকা বেল আইকনটাও অন করে নেন এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। এই চ্যানেলে শুধু চ্যালেঞ্জ ভিডিও না, অনেক রকম রিলেটেড ভিডিও আনা হচ্ছে। এখানে আপনারা হাতের কাছের ভিডিও দেখতে পারবেন, ছাদ বাগানের ভিডিও দেখতে পারবেন, ব্লগ দেখতে পারবেন। এখন আপাতত ব্লগটা কিছুটা স্টপ রাখা হচ্ছে, কারণ ব্লগটা করতে গেলে সবসময় তো ডেইলি লাইফটা হয় না, একটু বাইরেও যেতে হয়। তো ব্লগটা এখন খুব কম কম আসছে, রিয়ারলি আসছে, বাট বাকি সমস্ত ভিডিওগুলো আসছে। আর সঙ্গে আমরা মাঝে মাঝে চ্যালেঞ্জ ভিডিও করছি, আরও বেশি করে আনার চেষ্টা করছি চ্যালেঞ্জ ভিডিওগুলো। তো তার জন্য অবশ্যই আপনাদেরকে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে আর আমাদেরকে অনেক অনেক মোটিভেশন দিতে হবে, ভালো ভালো কমেন্ট করতে হবে। তাহলে আমরা চেষ্টা করব যে যত সমস্যাই থাক আপনাদের আনন্দ দেওয়ার জন্য আমরা চ্যালেঞ্জ ভিডিও আনবই। তো আজকের মতো এখানেই। আর আরেকটা কথা যেটা বললাম যে এই সমস্ত যে চ্যালেঞ্জ ভিডিওগুলো হচ্ছে এগুলো সব রেসিপি আপনারা আমার চ্যানেলে পেয়ে যাবেন, টেস্টি ডিশ 2020 চ্যানেলের নাম। আপনারা নিচে ডিসক্রিপশন বক্সে লিংক দিয়ে রাখবো, সেটা আমি দরকার হয় নিচে আরেকবার লিখেও দেবো এখন স্ক্রিনে, আপনারা সেখান থেকেও দেখে নিতে পারেন। তো সেটা আপনারা ওই নাম দিয়ে সার্চ করলে অবশ্যই পেয়ে যাবেন। তো আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, তাহলে আমারও খুব ভালো লাগবে, উৎসাহ পাবো আর এরকম নতুন নতুন রেসিপি আপনাদের জন্য আমি নিয়ে আসবো। তা আমার তো এখানে বক্তব্য শেষ, এখন দেখুন মা কিছু বলে কিনা। আমাদের চ্যালেঞ্জ ভিডিও তো আপনারা দেখতেই পাচ্ছেন, এই যে আদা খেয়েছে আর আগের দিন দুদিন আমারে মানে তিতো খাইয়ে বলে তিতো নাকি খেলে শরীরের প্রতি খুব ভালো। হ্যাঁ, তা আজকে নিজে আদা খেতে পারলো না, ফেলে দিল, সেটা আপনারা দেখতেই পেলেন। তো আজকে ওর জন্য তিতো হলেই ভালো হতো, আমি বলেছিলাম যে তিতো নিয়ে আসি, আবার চিন্তা করলাম যদি আমি হেরে যাই তাহলে তো আমারই আবার তিতো খেতে হবে। তবে আমি ভাবছিলাম যে আজকে আমি হারবো না, যেহেতু লিকুইড ও তাড়াতাড়ি খেতে পারে না, তা আমার তিতোটা আনার দরকার ছিল। কিন্তু তিতো আনতে গেলে বাইরে যেতে হতো, বৃষ্টি হচ্ছে, ঘরের থেকে বেরোতে পারছিলাম না। তো যাই হোক, আদা দিয়েই আজকে সাজাটা দিয়েছি। এবার আপনাদের কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাবেন। তো আশা করব যে আপনাদের আমরা আনন্দ দিতে পেরেছি আর আপনারা আমাদের ভালোবাসা দিবেন। তো বন্ধুরা, আজকে এখানেই বিদায় নিচ্ছি, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। আর আমার চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তা সাবস্ক্রাইব করে নেবেন। তা ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ।